মর্নিং। আজ যেহেতু শনিবার, সকাল থেকে রুটিনটা একটু অন্যরকম করে শুরু করার চেষ্টা করলাম। আমরা যেখানে থাকি সেখান থেকে সমুদ্র খুব কাছে, সাইকেল করেও যাওয়া যায় অথবা বাসে করেও যাওয়া যায়। খুব বেশিক্ষণ লাগে না, ওই মোটামুটি 10 মিনিট। সকালে 5:30 নাগাদ উঠে দুজনে বেরোলাম বাড়ির খুব কাছের একটা আইল্যান্ড। সেখানে যাব কিন্তু বিনা টিকিটে এবং বিনা পয়সায়। এখানে এমন কিছু জায়গা আছে যা অনেকেই জানেন না। আমরা আমাদের এই ভিডিওগুলোতে একটা একটা করে প্রত্যেকটা জায়গা কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। এত সকালে এখানে আসার একটাই কারণ, তা হলো সানরাইজটা দেখব। 7:10 নাগাদ সানরাইজ হয়। আমরা আসার আগেই কিন্তু এখানে এই অপূর্ব সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করতে অনেকেই চলে এসেছিলেন। কি অসাধারণ লাগছে, তাই না? এখন আমরা বেরিয়েছি মর্নিং ওয়াকে। এখান থেকে যাব সামনে কোনি আইল্যান্ডে। দেখি ভিউটা কেমন ওখানে। শুনেছি খুব ভালো, এর আগে আমি একবার গেছিলাম, বাট অনেক বছর আগে। তো অনেকদিন পর সকাল সকাল বেরিয়ে বেশ ভালো লাগছে। সাইনি কিছু বলতে চাও? কি আর বলবো, পুরো ব্যাপারটাকে এনজয় করছি। আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকুন তাহলে। প্রথমেই বলে রাখি, টোটাল 63টা আইল্যান্ড নিয়ে সিঙ্গাপুর শহরটি। তার মধ্যেই নর্থ ইস্টার্ন কোস্টের আইল্যান্ডের নামই কোনি আইল্যান্ড। কি অদ্ভুত, তাই না? শহরের পাশেই আইল্যান্ড। যেখানে দাঁড়িয়ে সানরাইজটা দেখলাম, সেখান থেকে হাঁটা পথে কোনি আইল্যান্ড যেতে সময় লাগে 10 থেকে 15 মিনিট। যেহেতু আজ অনেক সকালে এসেছি, তাই এসে দেখি বিভিন্ন বয়সী লোকজন, হয় সবাই সাইক্লিং করছে, না হলে দৌড়চ্ছে, কেউ হাঁটছে, আবার কেউ ব্যায়াম করছে। সমুদ্রের হাওয়া এত সুন্দর আর চারপাশে প্রাকৃতিক দৃশ্য আরো অতুলনীয়, তাই আমরা সবটাই মন ভরে উপভোগ করছিলাম। দেখতে দেখতে আমরা চলে এলাম কোনি আইল্যান্ডের সামনে। ওই যে সবুজ জায়গাটা দেখা যাচ্ছে, ওটাই কিন্তু কোনি আইল্যান্ড। এখানে গেট খোলে সকালবেলা 7টার সময় আর বন্ধ হয় বিকেল 7টার সময়। আইল্যান্ডে যখন এসেছি, এখানকার ইতিহাসটা জানাবো না তা আবার হয় নাকি? এই জায়গাটার প্রাথমিক নাম ছিল পুলাউ সেরাঙ্গুন। মজার ব্যাপার হলো, এই জায়গাটি গুলাম মাহমুদ নামের একজন ইন্ডিয়ান বিজনেসম্যান কিনে নিয়েছিলেন 2 জন চাইনিজ ব্রাদারের কাছ থেকে। আর এই চাইনিজ ব্রাদাররা কিন্তু বেশ নামকরা একটি কোম্পানির মালিক ছিলেন। তাদের সেই বিখ্যাত প্রোডাক্ট যা আমরা আজ ব্যবহার করি, সেটা হলো টাইগার বাম। হ্যাঁ, ওনাদেরই প্রোডাক্ট। 2 ভাইয়ের নাম ছিল অ বুন হাও আর অ বুন পার। প্রায় 81 হেক্টর এই জায়গাটি আরবান রিডেভেলপমেন্ট অথরিটি 2টি জোনে ভাগ করে দিয়েছিলেন, যার একটি জোন
রেসিডেন্সিয়াল, স্পোর্টস, রিক্রিয়েশনের জন্য ইউজ হয়। আরেকটি জোন পুরোপুরি অকৃত্রিম রাখার চেষ্টা করা হয়েছে। 2015 সালে 10 অক্টোবর কোনি আইল্যান্ড ওপেনিং হয় সাধারণ মানুষের জন্য। কিন্তু ওই যে একটা কথা আছে না, বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃক্রোড়ে, ঠিক তেমনই প্রথমে এখানে প্রায় 157 প্রজাতির প্রাণী আর 86 রকমের গাছগাছালি ছিল। আজ কিন্তু তা দাঁড়িয়েছে মাত্র 53 প্রজাতির প্রাণী আর 17 রকমের গাছের। কেন দাঁড়িয়েছে এই সংখ্যায় তা আজ আমাদের সকলেরই জানা। যাই হোক, সবচেয়ে দারুণ ব্যাপার হলো এখানে প্রায় 80 প্রজাতির পাখির আনাগোনা আছে, যা এখানকার সৌন্দর্যকে আজও বজায় রেখেছে। কি যে অপূর্ব লাগছে তা বলার নয়। ছোট বড় ফার্ন গাছগুলো যেন মাটিটাকে আগলে রেখেছে। আগের দিনকে বৃষ্টি হাওয়াতে বেশ একটা সুন্দর গন্ধ আশেপাশে ছেয়েছিল। কি করে যে 2 ঘন্টা হাঁটতে হাঁটতে কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না। বাস স্ট্যান্ডে যাওয়ার আগে একটা খুব সুন্দর জায়গা আছে। এটি কিন্তু মানুষেরই তৈরি, ন্যাচারাল নয়। এই জলাধারের ভেতরে প্রায় শয়ে শয়ে কচ্ছপ আছে। তারা আবার উপরে উঠে আসে। এখানে খাবার দাবার অ্যালাউ নয়, তাই কাছ থেকে শুধু দেখে আনন্দ উপভোগ করছিলাম। এই যে জায়গাটি দেখছেন, এটি একটি বিস্তীর্ণ জায়গা। এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। এই সামনেই আসছে সিঙ্গাপুরে ইন্ডিপেন্ডেন্স ডে। এখানে কিছু অনুষ্ঠান কিন্তু হবেই। সকাল সকাল কিছু ফ্রেশ অক্সিজেন নিয়ে একটা মলে চলে এলাম কফি আর একটু লেবু চা খেতে। ব্রেকফাস্ট করে বাড়ি চলে এসে বানিয়ে ফেললাম আমাদের দুজনের খুব প্রিয় কাঁচকলার কোফতা কারি আর ভাত। প্রসেসটা খুবই সোজা। শুধু কাঁচকলার আলু সেদ্ধ করে কিছু মশলা মিশিয়ে বড়ার আকারে ভেজে নিয়ে একটা অল্প কারি করে তার মধ্যে দিয়ে দিলে কিন্তু চটজলদি তৈরি হয়ে যায় কাঁচকলার কোফতা কারি। কেমন লাগছে ভিডিওগুলো আমাদের অবশ্যই সবাই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর যদি খুবই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরও অনেক ভালো কন্টেন্ট, অনেক ভালো ভিডিও নিয়ে আসতে পারি। টাটা। টাটা।